আপনার ল্যাপটপ বা পিসির সাউন্ড কি একেবারেই ফ্ল্যাট? তাহলে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Kisonli A-303S। এই স্পিকারটি একদমই ছোট এবং কম্প্যাক্ট, কিন্তু এর লাউডনেস একদমই ভয়াবহ। স্পিকারটি কানেক্ট করতে পারবেন USB 2.0 পোর্ট দিয়ে, একদমই ঝামেলামুক্ত কানেকশন। অবশ্যই পাবেন ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, একদমই কম্প্যাক্ট, পকেট ফ্রেন্ডলি। তাহলে চলুন শুনে আসি Kisonli A-303S এর সাউন্ড কোয়ালিটি। সিনেমা, মিউজিক অথবা গেমিং যে কোনো জায়গায় যখন খুশি আপনার পকেট ফ্রেন্ডলি ডিভাইসটি আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড উপভোগ করতে পারবেন। এর প্রাইস এতটাই কম, শুনলে অবাক হবেন আপনিও। প্রাইস জানার জন্য অবশ্যই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট drm.com.bd এবং অন্যান্য স্পিকার কালেকশন দেখে পারচেজ করতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, আইসিডি ভবন লেভেল 3, শপ নাম্বার 302 থেকে 304।